সবচেয়ে কষ্টের মৃত্যুটা কি জানো? যে মানুষটা বেঁচে আছে অথচ যার কাছে তোমার অস্তিত্বটা মরে গেছে। কখনো ভেবেছিলে যে হাতটা একসময় ছাড়বো না বলে প্রতিজ্ঞা করেছিল, সেই হাতটা একদিন অচেনা ভিড়ে তোমাকে একলা ফেলে চলে যাবে? ভালোবাসা না কখনো ফুরিয়ে যায় না, শুধু বাস্তবতার তপ্ত রোদে আমাদের স্বপ্নগুলো পুড়ে ছাই হয়ে যায়। আমরা রয়ে যাই, অথচ আমাদের এই আমরা শব্দটা কোথায় যেন হারিয়ে যায়। আজ আয়নার সামনে দাঁড়িয়ে নিজের চোখের দিকে তাকাতে ভয় হয়, কারণ ওই চোখে এখনো তোমার দেওয়া সেই শেষ বিকালের বিদায়ের প্রতিচ্ছবি লেগে আছে। তুমি কি শুনতে পাচ্ছ আমার এই শূন্যতার চিৎকার? আমাদের গল্পটা তো এমন হওয়ার কথা ছিল না। তুমি তো বলেছিলে পৃথিবী উল্টে গেলেও আমার পাশ থেকে সরবে না, কিন্তু আজ দেখো, পৃথিবীটা না ঠিকই আছে, কিন্তু আমার পৃথিবীটা তুমিহীন হয়ে ধুলোয় মিশে গেছে। মাঝে মাঝে মাঝরাতে ঘুম ভেঙে গেলে খুব ইচ্ছা করে তোমাকে একটা ফোন করি, তারপর মনে পড়ে তোমার ফোনের ওপাশে এখন অন্য কারো অধিকার। আমি এখন কেবল এক নিষিদ্ধ প্রাক্তন, যার দীর্ঘশ্বাস তোমার হাসির শব্দে ঢাকা পড়ে যায়। কত অদ্ভুত না! এক সময় আমরা ঘন্টার পর ঘন্টা কথা না বলে থাকতে পারতাম না, আর আজ একে অপরের জীবন থেকে এমনভাবে মুছে গেছি যেন আমরা কোনোদিনই পরিচিত ছিলাম না। তুমি ভালো আছো, হয়তো খুব বেশি ভালো আছো, আর আমি শুধু তোমার ফেলে যাওয়ার স্মৃতির ধ্বংসস্তূপে নিজের সমাধি খুঁড়ছি। বাস্তবতা বড়ই বেঈমান। সে আমাদের শেখায় কিভাবে আবেগ বিসর্জন দিয়ে মেরুদণ্ড সোজা করে দাঁড়িয়ে থাকতে হয়, কিন্তু সে এটা শেখায় না যে ভেতরে ভেঙে চুরমার হয়ে যাওয়া একটা মানুষ কিভাবে বাইরে হাসি মুখে অভিনয় করে যায়। তুমি চলে গেছো কারণ তোমার কাছে বাস্তবতার যুক্তিগুলো অনেক বেশি শক্তিশালী ছিল, আর আমার কাছে শুধু ছিল এক বুক ভালোবাসা, যার কোনো বাজার মূল্য নেই। তোমার কাছে অভাব ছিল সুযোগের, আর আমার কাছে অভাব ছিল তোমাকে যেন বেঁচে থাকার সাহসের। জানো, অভাবটা টাকার হয় না, অভাবটা হয় মায়ার। তুমি মায়ার চেয়ে গুরুত্ব দিলে পৃথিবীর নিয়মকে, আর আমি নিয়ম ভাঙতে চেয়ে আজ নিজেই ভেঙে গেলাম। মাঝে মাঝে ভাবি, ওই যে প্রতিদিন সূর্য ওঠে, পাখিরা গান গায়, এগুলো কি শুধুই নিয়ম? কারণ আমার ভেতরে তো অনেক আগেই অন্ধকার নেমে এসেছে। তুমিহীন এই শহরে আমি এক জীবন্ত লাশ, যে প্রতিদিন নিজের শেষকৃত্য নিজেই সম্পন্ন করে। তোমার কি মনে আছে সেই মেঘলা দিনগুলোর কথা, যখন তুমি বলেছিলে আকাশের কান্নার চেয়েও নাকি আমার চোখের জল তোমাকে বেশি পোড়ায়? আজ দেখো, আকাশটা ঠিকই কাঁদছে, কিন্তু আমার প্লাবিত চোখের জল মোছার মতো তোমার ওই নরম হাত দুটো আর নেই। বাস্তবতার দোহাই দিয়ে তুমি তো তোমার চোখের জল শুকিয়ে নিয়েছ, কিন্তু আমার এই দহন, এই তো কোনোদিনও থামার নয়। তুমি এখন অন্য কারো আকাশের চাঁদ হয়ে হাসো, আর আমি সেই অমাবস্যার রাত, যে শুধু তোমার আলোটুকুর অভাব বুকে নিয়ে গুমরে মরে। ভালোবাসা হয়তো জেতার জন্য তৈরি হয়নি, অন্তত আমাদের মতো সাধারণ মানুষের জীবনে। এখানে নিয়মগুলো ঈশ্বর, আর অনুভূতিগুলো শুধু কোরবানি হওয়ার জন্য অপেক্ষা করে। সবচেয়ে বেশি অবাক হয় তোমার বদলে যাওয়া দেখে। কিভাবে পারলে ওই মায়া ভরা চোখে চাউনিটাকে পাথরের মতো শক্ত করে ফেলতে? কিভাবে এক নিমিষে আমাদের কাটানো হাজারো মুহূর্তকে অতীত বলে ফু দিয়ে উড়িয়ে দিলে? আমি তো তোমাকে বদলে দেওয়ার অনুমতি দিইনি। আমি তো চেয়েছিলাম তুমি সে আদিম তুমিই থাকো, যে আমাকে এক পলক না দেখলে অস্থির হয়ে উঠতে। কিন্তু বাস্তবতা তো আমাকে শিখিয়ে দিয়েছে কিভাবে ভুলে যেতে হয়, কিভাবে স্বার্থপর হতে হয়। এখন যখন তোমার গায়ের সেই পরিচিত সুগন্ধটা বাতাসে ভাসে, আমি ভয়ে চোখ বন্ধ করে ফেলি, কারণ চোখ খুললেই আমি দেখি এক শূন্য রাস্তা, যেখানে তোমার ছায়াটাও আজ আর অবশিষ্ট নেই। তুমি তো চলেই গেছো, কিন্তু আমাকে কেন এই মায়ার জালে জীবন্ত কবর দিয়ে গেলে? জানো, রাত বাড়লে শহরটা যখন নিস্তব্ধ হয়, তখন আমার একাকিত্বটা দেওয়াল হয়ে আমাকে ঘিরে ধরে। আমি সেই দেওয়ালের গায়ে তোমার নাম খুঁজি, আর আঙুলগুলো রক্তক্ষরণ ঘটিয়ে আমাকে মনে করিয়ে দেয় যে তুমি আর নেই। তুমি এখন অন্য কারো গল্পের রঙিন পরিচ্ছেদ, আর আমি সেই বইয়ে ছিঁড়ে যাওয়া পাতা, যার কোনো অস্তিত্ব কারো মনে থাকে না। মাঝে মাঝে আয়নার সামনে দাঁড়িয়ে নিজের ঠোঁট দুটোকে হাসি দিয়ে সাজানোর চেষ্টা করি, কিন্তু সেই মেকি হাসির আড়ালে যখন কান্না আর জোয়ার হাঁচড়ে পড়ে,
তখন বুঝতে পারি আমি আসলে হেরে গেছি। আমি হেরে গেছি তোমার দেওয়া সেই যুক্তির কাছে। আমি হেরে গেছি সমাজের ওই উঁচু তোলার দেওয়ালের কাছে। আর সবচেয়ে বড় কথা, আমি হেরে গেছি তোমার ওই পাথর হয়ে যাওয়া হৃদয়ের কাছে। তুমি কি কখনো একলা বসে আমাদের পুরনো মেসেজগুলো পড়ো, নাকি সেগুলো ডিলিট করে দিয়ে নিজের স্মৃতিগুলোকেও পরিষ্কার করে ফেলেছ? আমি তো পারি না। আমি প্রতি রাতে সেই পুরনো কথাগুলো পড়ি এবং নিজের ক্ষতগুলোতে নুন ছিটিয়ে দিই। এটাই তো আমার পাওনা ছিল, তাই না? তোমাকে পাগলের মতো ভালোবাসার শাস্তি। বাস্তবতার শব্দটা শুনতে খুব ছোট, কিন্তু এর ভার যে কত বড় তা সেই মানুষটাই জানে যে তার পুরো পৃথিবীটাকে এই একটা শব্দের নিচে চাপা পড়তে দেখেছে। তুমি বলেছিলে পরিস্থিতি আমাদের অনুকূলে নেই, কিন্তু তুমি কি একবারও চেষ্টা করেছিলে পরিস্থিতিটাকে আমাদের করতে? নাকি পরিস্থিতির দোহাই দিয়ে আসলে তুমি মুক্তি চেয়েছিলে? মুক্তি তো তুমি পেয়ে গেছো, কিন্তু আমাকে কেন এই অদৃশ্য শৃঙ্খলে বেঁধে রেখে গেলে? আমি এখন না পারি তোমাকে ঘৃণা করতে, আর না পারি তোমাকে ছাড়া বেঁচে থাকতে। এই যে মাঝখানের এক অদ্ভুত দুযোগ, এখানে প্রতিটা শ্বাস নিতে গেলে মনে হয় গলার কাছে একদলা কান্না দলা পাকিয়ে আছে। আমি সেই গোধূলি বেলার মতো যার কপালে কোনোদিন পূর্ণিমার চাঁদ জোটে নেই। শুধু অন্ধকার আসার আগে একটু লাল আভা দিয়ে নিজের অস্তিত্ব জানান দিই, তারপর চিরতর অন্ধকারে হারিয়ে যাই। তুমি কি সেই অন্ধকারে আমাকে একবারও খুঁজবে? নাকি তোমার নতুন প্রদীপের আলোয় আমার অন্ধকারটুকু তোমার কাছে কুৎসিত মনে হবে? সবাই বলে নাকি সময় সব ক্ষত সারিয়ে দেয়, কিন্তু তারা কি জানে কিছু ক্ষত সময়ের সাথে সাথে আরো গভীর হয়? যেমন তোমার দেওয়া এই নীরব অবজ্ঞা। তুমি তো ব্যস্ত হয়ে গেছো তোমার নতুন পৃথিবীর সাজসজ্জায়, নতুন মানুষের হাসিতে, আর আমার পৃথিবীটা সেই কবে ঘড়ির কাঁটার মতো এক জায়গায় থমকে দাঁড়িয়ে আছে। আমি কি এতটাই তুচ্ছ ছিলাম যে বাস্তবতার একটা সামান্য অজুহাতে আমাকে ধুলোর মতো ছেড়ে দিলে? তোমার কি একবারও বুকটা কেঁপে ওঠেনি যখন শেষবার আমার দিকে তাকিয়েছিলে? নাকি সেই চোখে তখন ছিল কেবল মুক্তি পাওয়ার আনন্দ? ভালোবাসা তো ত্যাগের নাম ছিল না, কিন্তু তুমি তো বিসর্জন দিলে আমাকেই। জানো, এখন আর কোনো গান শুনতে ভালো লাগে না, কারণ প্রতিটা সুরেই তোমার গলার স্বর খুঁজে পাই। প্রতিটা শব্দে আমাদের না বলা কথাগুলো ফনা তুলে দাঁড়ায়। আমি পালিয়ে যেতে চাই, কিন্তু পালাবো কোথায়? আমার নিজের ভেতরটাই যে তোমার স্মৃতি দিয়ে ঠাসা। আমি নিজের অস্তিত্ব থেকেও তো পালাতে পারি না। রাস্তায় হুট করে যদি কখনো দেখা হয়ে যায়, তুমি কি চিনতে পারবে আমায়, নাকি এড়িয়ে যাবে এক অপরিচিত ছায়া ভেবে? আমি কিন্তু তোমাকে ঠিকই চেনে নেব। তোমার ওই চোখের কোণের তিলটা, তোমার হাঁটার ধরন সবই তো আমার মুখস্থ। কিন্তু ভয় হয়, তোমার চোখে যদি আমার জন্য একটু মায়া না দেখি, তবে আমি সেই রাস্তাতেই আছড়ে পড়ব। বাস্তবতা আমাকে শিখিয়েছে কিভাবে পাথর হতে হয়, আর আমাকে শিখিয়েছে কিভাবে সেই পাথরের সাথে ধাক্কা খেয়ে গুড়িয়ে যেতে হয়। তুমি এখন সমাজ, লোকলজ্জার, ভবিষ্যতের দোহাই দাও, অথচ একদিন তোমায় পেয়েছিলাম যখন, তখন তো এই পৃথিবীটা আমাদের পায়ের নিচে ছিল। আজ সেই পৃথিবীটাই আমাদের মাঝে হিমালয় হয়ে দাঁড়িয়েছে। তুমি কি কখনো মাঝরাতে হাহাকার করে ওঠো, নাকি তোমার ঘুমের ওষুধগুলো আমার সব স্মৃতিকে ঘুম পাড়িয়ে দেয়? আমি তো প্রতি রাতে নিজের সাথে যুদ্ধ করি। এক পাশে তোমার প্রতি তীব্র অভিমান, আর অন্য পাশে তোমায় হারানোর এক সমুদ্র শূন্যতা। এই যুদ্ধে আমি প্রতিবারই পরাজিত, ঠিক যেমন আমাদের ভালোবাসা পরাজিত হয়েছে বাস্তবতার কাছে। জানো, শেষ পর্যন্ত বাস্তবতায় জিতল। আমাদের সেই রূপকথার মতো স্বপ্নগুলো আজ নর্দমার পাশে পড়ে থাকা ছেঁড়া কাগজের মতো মূল্যহীন। তুমি তো গুছিয়ে নিলে তোমার নতুন সংসার, নতুন মানুষ, আর নতুন একটা পৃথিবী। আর আমি শুধু গুছিয়ে রাখলাম তোমার দেওয়া সেই অজস্র মিথ্যে আশ্বাসগুলো। প্রতিটা দিন কাটে এক অদ্ভুত ঘোরের মধ্যে। ফোনের স্ক্রিনটা জ্বলে উঠলে এখনো বুকটা কেঁপে ওঠে। ভাবি হয়তো ভুল করে হলেও একটা মেসেজ পাঠাবে, কিন্তু পরক্ষণেই মনে পড়ে তোমার আঙুলগুলো এখন অন্য কারো হাতের ভাঁজে বন্দি। আমার জন্য তোমার কাছে এখন আর কোনো শব্দ নেই, কোনো সময় নেই, এমনকি এক ফোঁটা করুণাও নেই। বাস্তবতা আমাদের শেখায় হাত ছেড়ে দিতে, কিন্তু মন থেকে মুছে দিতে শেখাই না। তাই তো আমি আজও তোমার সেই পুরনো গায়ের গন্ধ খুঁজে বেড়াই বাতাসের মাঝে। আমি জানি তুমি আর কোনোদিন ফিরবে না। আমি জানি এই দূরত্বের কোনো শেষ নেই,
তবুও কেন এই অবুঝ মনটা প্রতিটা পায়ের শব্দে তোমার প্রতিধ্বনি শুনে আমি আজও বুঝতে পারলাম না। আজ তবে সবটুকু শেষ হলো। আমাদের ভালোবাসা, আমাদের মান অভিমান, আমাদের আগামীর সবটুকু গল্প আজও এই বাস্তবতার কফিনে শুয়ে আছে। তুমি জিতে গেলে তোমার সামাজিক নিয়মের কাছে, আর আমি হেরে গেলাম আমার নিঃস্বার্থ আবেগের কাছে। ভালো থেকো তুমি, যার হাসিতে এক সময় আমার পৃথিবী আলোকিত হতো। আজ সেই হাসির ভাগিদার অন্য কেউ, আর আমার ভাগে রইল শুধু এই নিকোষ কালো অন্ধকার। সবশেষে শুধু একটাই প্রশ্ন রেখে গেলাম তোমাকে, যদি কোনোদিন একা থাকো, যদি কোনোদিন বাস্তবতা তোমাকে একা ফেলে চলে যায়, সেদিন কি মনে পড়বে এই অভাগা মানুষটাকে? নাকি আমার অস্তিত্বটা তোমার কাছে এক চিমটি ছায়ের চেয়েও বেশি সস্তা হয়ে গেছে? যেন সবচেয়ে বড় কষ্ট কি, তোমাকে ঘৃণা করতে চেয়েও আমি বারবার তোমার প্রেমে পড়ি। কিন্তু আজ থেকে আমি আর থাকবো না। তোমার বাস্তবতার ভিড়ে আমি এক নাম যেন দীর্ঘশ্বাস হয়ে মিশে গেলাম। ভালো থেকো আমার তুমি। আমি না হয় আমার এই ভাঙা হৃদয়ের টুকরোগুলো দিয়েই নিজের চিতা সাজিয়ে নিলাম।